তো চলে এলাম ওরা যেতে ভাই কত রোদ্দুর, কদিন রোদ্দুর পড়ছে হেভি। তো ছেড়ে দেওয়া পায়রাগুলোকে, এই সবাইকে ছেড়ে দিয়েছে। তোমাদের ফাইনাল আপডেটটা দেখা, এই যে আমাদের লাল কালার বাচ্চাটা, আর এই আমাদের এটার সাথে জোড়াতে দিয়েছি কালাঙ্কারের সাথে। এই যে পুরো চলে গেল, যে পুরোর বাচ্চাটা ওর মা নিয়ে বসে আছে। আর এদিকে তোমাদের দেখা একটা জিনিস, এখানে যে বলেছিলাম একটা মাদি ছিল সেটা বেঁচে দিয়েছি। আর এই যে আমাদের সেই বাচ্চাটা কত বড় হয়ে গেছে, এখন উঠতে পারে। এবার তোমাদের লাল চিরাটাকে দেখায়, লাল চিরার সাথে ওই জোড়া দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো লাল চিরাটাকে ছেড়ে দিলাম। আর এই যে তোর মাদি পিছন পিছন বেরাচ্ছে, এই যে মাদিটার ঠোঁট ভাঙা, পক্সের ঠোঁট ভেঙে গেছিলো, তাই এখানে ওর জন্য এখানে এটা দিয়েছি, যাদের খেতে অসুবিধা না হয়, ওতে ভালো করে খেতে পারবে। দাঁড়াও তোমাদের ভালো করে জুম করে দেখাই, বেরাক নিচে, এই দেখো ভালো করে নিচে ঠোঁটটা একটু ভাঙা আছে। এবার বাইরেগুলোকে খাবার দিয়ে দিলাম, তারপর ভিতরটাকে খাবার দেবো। এখানে খাবারটা রেখে দিই। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছে, এই দেখো আমাদের কালাঙ্কাটা আর ওই চোখে পায়রাটা এটা মাটি খাচ্ছে, ওটা জোড়া নিয়ে নিচ্ছে। দেখো খেতে দিয়ে দিচ্ছি, এটা খাচ্ছে, এখান থেকে খেতে পাচ্ছে ভালো করে। তারপরে এদের জলটাকে নিয়ে দিয়ে দিলাম। তোমাদের আর একটা ভালো জিনিস দেখাচ্ছি, এই দেখো আমাদের নতুন জোড়াটা মাটি পর্যন্ত দৌড়াচ্ছে, মাটিকে শাসন করছে। আর আমাদের পায়রা আরো সাবস্ক্রাইব।